Rafi. Do Shaik number 4. তুমি এমন ভাবে কাঁদছো কেন? আর আমার পুত্রগণ কেন সবাই ধুলাতে পড়ে? বলো না রানী, ওরা কি অভিমান করেছে? এই রানী, তুমি নীরব হয়ে চোখের জল ফেলছো, বলো না ওরা কি অভিমান করেছে? অভিমান করতে পারি না, আমার উপরে অভিমান করেনি গো। আমি নিজে সর্বনাশ করেছি। তুমি তো কোনো সর্বনাশ করতে পারো না, তবে আজ এমন কি সর্বনাশ করেছো যার জন্য তোমার নয়ন ধারা বলছে? বলো রানী, বলো। আমি বলবো, আমার বাড়ির মধ্যে না কেটে মাসির রূপে এসেছিল। মাসির রূপে এসেছিল তো কি হয়েছে? সেই মাসি বাবাকে শতপথেই দিয়েছে গো। করিয়েছে দেবী রান্নার পূজা। দেবী অরণ্যের পূজা? এই বলো রানী, বলো, কষ্ট করে বলো কি হয়েছে? আমি করেছিলাম রান্নার পূজা। সেই রান্নার পূজার পান্তা ভাত খেয়ে না, তুরি তরকারি পান্তা ভাত খেয়ে আমার সাহেব সুন্দর মাদন মোহন হরিহর দিগম্বর বলো সবাই মারা গেছে। কি বলে রানী? ওরা সবাই মারা গেছে? রানী, তুমি জানো না ওই মায়াবিনী মনসা আমার পিছনে ছায়ার মায়ের মতো ঘুরে বেড়াচ্ছে, আর তুমি কিনা কালীর পূজা করেছ এই রাজন্তপুরে মাঝে। তুমি কি করেছ? আজ মা হয়ে তুমি নিজের হাতে পুত্রদের বিষ তুলে দিয়েছ। ওগো স্বামী দেবতা, তাই যদি হয়ে থাকে আজ দেবী মনসার চরণে একবার পুষ্পাঞ্জলি দিয়ে তাদের মা বলে ডাকো না। কি বলে রানী, কি বললে? ওই কুচক্রী কানী মনসার পায়ে আমি পুষ্প দিই মা বলে ডাকবো? না রানী, না। আমার সব চলে গেলেও আমি পারবো না রানী, আমি পারবো না। পারবে না যাবো তুমি মা বলে ডাকতে? তাহলে আমার এই পক্ষে ওই ছোট পুত্রের মা বলে আমার ফিরিয়ে দাও। তুমি মা ডাক শুনতে চাও? সত্যই যদি তুমি মা ডাক শুনতে চাও, তোমার এখানে নয় রানী, এখানে নয়। এই মুহূর্তে যাও ওই শিবশম্ভর মন্দিরে। শিবশম্ভরে মন্দিরে গিয়ে শিবের পায়ের তলায় আঁচল পেতে ভিক্ষা চাও। বলো গোপন শঙ্কর, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও দয়াময়, তোমার চলতে করতে আমাদের দুঃখে ফিরিয়ে দাও। যাবো তাই যদি আজ আমার ঠিকানে যেতে বলবে আমি সেটাই যাবো। ওই পিনাকি শঙ্করের চরণে আমি কত দিয়েছি, আমি বিল্ল মন্ত্র রাশি রাশি আজও যাবো আমি। ও গো পিনাকি শঙ্কর, আমাকে না ছোটি মালিকের তুই কি মনে ভেবেছিস আমার 6 পুত্রকে আমার বুক দিয়ে ছিনিয়ে নিয়ে তুই আমার হাত ওকে দিবি পূজা? এইবার দেখ দূর থেকে আমি কি করি। আমি এই মুহূর্তে যাবো নগরবাসীর দ্বারে গিয়ে আমার পুত্রদের তুলে দেবো তাদের হাতে, তারা নিয়ে দাহ করবে ওই চাপাতলার ঘাটে। ওগো আমার নগরবাসীগণ, আমার যে বড় সর্বনাশ হয়ে গেছে গো।
সর্বনাশ হয়ে গেছে হ্যাঁ গো। বলেন মহারাজ আমার 6 পুত্ররা সবাই পান্তা খেয়ে মারা গেছে। পান্তা খেয়ে মারা গেছে আমাদের কেন রাখছি তোমরা মহারাজ তোমরা সবাই এসো, আমার পুত্রদের নিয়ে দাহ করতে যাবে ওই চাপাতলার ঘাটে। আর যেতে হবে না, ওই দেখছো আমার করে দেখছো কি, ওরা তো সবাই মারা গেছে। মহারাজ আমরা এদের নিয়ে কি করব বলেন মহারাজ করবে কেন? ওই চাপাতলার ঘাটে সুন্দর করে চিতা সাজিয়ে সবাইকে চিতার মধ্যে তুলে দিয়ে এদেরকে পুড়িয়ে ছাই করে দিয়ে আসবে। হ্যাঁ শোধো মহারাজ ওগো মহারাজ চিতায় তুলে দিলে ছাই ছাড়া তো অন্য কিছু পাওয়া যায় না। আমি জানি চিতায় তুলে দিলে ছাই ছাড়া অন্য কিছু পাওয়া যায় না, কিন্তু আমি আমার পুত্রদের পড়িয়ে ওই কুচক্রী কানী মনসাকে বুঝে দিতে চাই যে এই রাজা চন্দ্রধর কতই ভয়ঙ্কর। ওরে ভাই সব মহারাজ 6 পুত্র মারা গেছে। হ্যাঁ মারা গেছে, মহারাজ বড় ভেঙে পড়েছে। তা তো ভেঙে পড়েছে। তা যাক 6 জন তো মারা গেছে, 6টা খাটের প্রয়োজন। শোনো শোনো, মহারাজ এখানে নেই, কেউ দেখতে পাচ্ছে না, অত সময় আমাদের নেই। 6 জন মারা গেছে, 3টে খাট বানিয়ে নাও, আগাগড়া করে বেঁধে নিয়ে চলে যাই। ঠিক বলেছ, অত সময় নেই, 3খানা খাট তৈরি করে আগাগোড়া করে 2জন করে তোলা। হ্যাঁ, চলো হয়ে গেছে হয়ে গেছে। বাহ ভালো হয়েছে, তাহলে তোলা বলহারি হরি বল, বলহারি হরি বল, বলহারি। হরি বল। একবার জয় হরি নামটি বলো মুখে, একবার জয় হরি নামটি বলো মুখে, একবার জয় হরি নামটি বলো মুখে, একবার জয় হরি নামটি বলো মুখে। একবার হরি হরি দিয়ে চলে গামুছা বলে, হরি ধরি দিয়ে চলে গামুছা বলে, একবার হরি হরি গায়ে তারা চাপা তারা। জয় হরি নামটি বলো মুখে, জয় হরি নামটি বলো মুখে। আগুনটা দিন। বলো মা বলো। ইন্দ্রদেব তুই প্রবলভাবে বারবাসন করো চাপাতলার ঘাটে, মরে রেখে গলায় গল পালিয়ে আসো। বেশ মা বেশ, তবে দেখো কেমন ভাবে দুষ্কর পুষ্কর মেঘ নামে বৃষ্টিপাত করছে ওই চাপাতলার ঘাটে। ঝড় বৃষ্টি সহ্য হচ্ছে না ভাই। ইন্দ্রদেব বলো মা। তোমার বারবাসন বন্ধ করে দাও। আমি বন্ধ করে দিলাম মা। কালিজম কালিজম, বলো মা। আমি এই 6 জনের প্রাণ রেখে গেলাম, আমার যখন প্রয়োজন হবে তুমি আমার কাছে ফিরিয়ে দিও। বেশ তাই হবে মা। ওরে ওরে আমার খোকা, ওরে আমার সাথে মানে ছোটে মানে কে একবার আমার বাবুরে থাকে না। ও মা, মা গো, ও মা, তুমি তো জল আনতে গিয়েছিলে মা, আমাদের জল খেতে দেবে না মা? ও মা, আমাদের না জল পিপাসা গলকণ্ঠেশ্বরে আটকে আসছে গো মা। ও মা, আমাদের একটু জল খেতে দাও না মা, জল খেতে দাও না মা। আমি জানতে মা, তোরা তোরা কোথায়? আমরা এখানে। তোরা আমায় দেখা দে না রে। এই দেখ, ও মা, আমি এখানে। বলো হরি হরি, বলো হরি হরি বল হরি, বলো হরি। বল হরি।
কাদের খোকা খোকা বলে ডাকছো? শুনতে পাচ্ছ না হরিণধনী? প্রজাগণ ওদেরকে পড়িয়ে হরিণধনী দিয়ে ওরা প্রাসাদে ফিরে আসছে রানী। ওদের জন্য তুমি আর দুঃখ করো না। আমার একটি কথা শুনবে রানী? জানো রানী, পুত্র শোকে দেহ মোর জর্জরিত। এই বিশাল রাজত্ব ভার আর না লাগে ভালো। তাই তো আমি মনে স্থির করেছি কি জানো রানী? কি স্থির করেছি গো? 12 বছরের জন্য দাড়ি মাঝিদের নিয়ে সপ্ততরী নিয়ে যাত্রা করব ওই বাণিজ্যতে। তোমার পায়ে ধরি ওটা তবে বিনয় করিও গো। মানে যে ওটা তোমার পায়ে ধরি আজ বিনয় করি, তুমি বাড়িতে যে ওনা পাহাড়ি যেতে পানি যেতে চলে গেলে না এই জীবনে রাগে বোনা। আমি তোমায় অনুরোধ করছি আমি সত্য সত্য জল করে চলে যাব ওই বাণিজ্যতে। তোমার পায়ে ধরি বিনয় করে বাণিজ্যে যেও না। তোমার পায়ে ধরি বিনয় করে। কে বলে তুমি পুত্র শোকে পাগল নেই? সামান্য তো 6টি পুত্র আমাদের মারা গেছে, কিন্তু এই চম্পকের বুকে চেয়ে দেখো, এখনো শত শত পুত্রগণ সবাই তোমার মুখ পানের দিকে চেয়ে আছে। পারবে না রানী, পারবে না। ওদের মুখে মাতৃ ডাক শুনে সামান্য 12টি বছর আমার কথা ভুলে থাকতে বলো তুমি আমায় বিদায় দিতে পারবে না? আমি জানি গো, জানি কোনো কর্মে কোনো দিনই আমি বাধা দিতে আগে আসিনি। সর্বহারা হয়েছি আমি, জমি বাধা দেব না গো। সত্তরি ডিঙ্গা মধু করে আনন্দ ধর্মসার মুখ সমানে পঞ্চের অনেকে আজ আমি বড়ি করে দিব। আজ আমি কি বললে রানী, তুমি আমায় বিদায় দেবে? ওই কানে পেতে শোনো রানী, বিদায়ের বাসনা বেজে উঠেছে। আর বিলম্ব করো না প্রিয়তমা, এইবার পাড়া হতে পঞ্চ ডেকে নিয়ে আমার ভক্ত পরিবরণ করে দাও ওই নদীর ঘাটে। প্রতিবাসীরা এসো ভাই, এসো তোমরা সবাই এসো। পঞ্চর মায়েরা এসো না, আমাকে একটু সাহায্য করবে। এসো করে আয় গয়া পাড়ের পঞ্চরে ওই আমি ডাকি তারা করে আমায় প্রাণ না তো যাবে মানে যে তরি বড়ন করে
ডাকি ঘাটে ঘাট পঞ্চরে গণ আমি ডাকি ঘাটে ঘাট তুমি না বিনা হেলে দুলে কে বলো সাগে বাজায় বাড়ি জলের ধারি কেউ বাসা সাজায় বানবে বরণ ডালা কে বলবো দিবি আয় আয় গো আয় পঞ্চরে তারা করে আয় ওরা আয় গো আয় পঞ্চরে তারা করে তোমরা সবাই এসে দেখো সুন্দরী করে আজ মহারাজের শুভ যাত্রাকালে আজ বরণ করে দাও সব তো তোমরা মনের মনে মা ওরে আরণ বারণ কুলো খানি আনন্দ করো রানী বাজিগণ। বকুল ফুলের মালা গো ভাগবতী বারে চাঁদের সপ্ত ডিঙ্গা গো চাঁদের সপ্ত ডিঙ্গা গো আর পান বারণ করে দেখো তারা পঞ্চম রে গো পান বারণ করে দেখো চাঁদের সপ্ত ডিঙ্গা গো চাঁদের সপ্ত এতদিনে ছিলে জলে সুমত কিনা রে এত নুরি জালের ঝাড়ি যাদের সতরি গায় গো যাদের সতরি আর বরণ ডালা বরণ করে তারা পঞ্চম রে গো বরণ ডালা বরণ করে চাঁদের সপ্ত ডিঙ্গা গো চাঁদের সপ্ত ডিঙ্গা গো এতদিনে ছিলে নায়কের বন্ধু রে এত নুরি আকাশে যাদের সতরি যাদের সতরি মনোহারি বরণ করে তারা পঞ্চম রে গো মনোহারি বরণ করে চাঁদের সপ্ত ডিঙ্গা গো চাঁদের সপ্ত ডিঙ্গা গো এতদিনে ছিলে রে তেল পরি নায়কের বন্ধু রে এত নুরি কহিল পরি যাদের সতরি গায় বরণ করা সাঙ্গ হলো শঙ্খ বাজাও তুমি রাগো শঙ্খ বাজাও ও মায়েরা তওনার উঠোনি তওনার উঠোনি রানী রানী এবার তুমি আমায় হাসি মুখে বিদায় দাও রানী। মহারাজ বলো রানী। সত্যই আজ আমায় ছেড়ে চলে যাবে গিনিয়াস বাজিব তবেই চম্পকেটা করে বেঁচে তুমি তো জানো রানী আমরা তো বণিক জাতি, এই তো আমাদের কর্ম। তাই আমি তোমায় অনুরোধ করছি তুমি যাওয়ার সময় চোখের জলে বিদায় দিও না। এই টাকাটা সবার আগে না এই আমাকে নিঃস্বাদকারী প্রণাম একটিবার গ্রহণ করো। আমায় আশীর্বাদ
আমি যেন এইসব পূজা বাচ্চাকে নিয়ে আমি যেন সুখে গাড়ি যাপনে করতে পারি চম্পকে মুখে। আশীর্বাদ করি রানী, সুখে থাকো তুমি, আর সুখে থাক এই চম্পক নগরের রাজ প্রজাগণ। ওঠো রানী ওঠো, বিদায় রানী বিদায়। আবার যদি 12 বছর পর ফিরতে পারি তবে তোমায় আমায় দেখা হবে রানী। প্রসাদ বাবু গ্রিন রুমে আসবেন। প্রসাদ বাবু গ্রিন রুমে আসবেন। বিদায় রানী বিদায়। আবার যদি 12 বছর পর ফিরতে পারি তবে তোমায় আমায় দেখা হবে রানী, নতুবার কোনো দিনের জন্য দেখা হবে না। ওরে ভাই ডালিমাছিগণ, তোমরা সবাই আমার সঙ্গে বলো জয় শিব শম্ভো, জয় শিব শম্ভো, জয় শিব শম্ভো। ছেড়ে চলো ভাই। জয় শিব শম্ভো বলে আবার সবাই দিল ডিঙ্গা ছেড়ে, আগে চলে ডিঙ্গা মধু আগে চলে ডিঙ্গা মধু শব্দ ডিঙ্গা ভাসে নদী জালে। আরে হেইয়ো রে হেইয়ো রে হেইয়ো, আরে হেইয়ো রে হেইয়ো রে হেইয়ো, হেইয়ো রে হেইয়ো রে হেইয়ো, রাজা চলে বাণিজ্যতে, রানীর কানে পুত্র সবে, রাজা চলে বাণিজ্যতে, রানী কাঁদে পুত্র সগে। রাজা চলে বাণিজ্যতে, রানীর কানে পুত্র সবে, আগে চলে ডিঙ্গা মধু, আগে চলে সোনার মধু, শব্দ ডিঙ্গা ভাসে নদীর জল। হেইয়ো রে হেইয়ো রে হেইয়ো, হেইয়ো রে হেইয়ো রে হেইয়ো, হেইয়ো রে হেইয়ো রে হেইয়ো, আরে হেইয়ো রে হেইয়ো রে হেইয়ো, আরে হেইয়ো রে হেইয়ো রে হেইয়ো, আরে হেইয়ো রে হেইয়ো রে হেইয়ো। হবে না পাহাড়ে ভেসে ও ভেসে গেল